হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু হেলথ অ্যান্ড টিপস চ্যানেলে। বরাবরের মতন আজকেও একটি হেলথ টিপস দিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আর আজকের হেলথ টিপসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমাদের নবজাতক শিশু বা আমাদের যে শিশু যখন জন্মগ্রহণ করেন, কখনো কখনো শিশুদের দেখা যায় যে শ্বাস নিতে অসুবিধা হয়, বা দেখা গিয়েছে যে জন্মের যে সময়, সেই সময়ের পূর্বে হয়ে গেলে শিশুদেরকে কিছুদিন এনআইসিইউতে বা আইসিইউতে রাখা লাগে। তো এই কারণে দেখা যায় যে শিশুর শ্বাসকষ্টের কারণে এই রাখাটার প্রয়োজন পড়ে। তো আমরা আজকে আলোচনা করব যে শিশুকে যে কৃত্রিম শ্বাস নেওয়ার যে প্রচেষ্টা আমাদের চালানো হয়, সেক্ষেত্রে আমাদের কি কি করার মতন আছে। কৃত্রিম শ্বাস নেওয়ার পদ্ধতি হচ্ছে গিয়ে উজ্জীবিত, কারণ এই সময়টি অত্যন্ত মূল্যবান সময়, যাকে গোল্ডেন টাইম বলা হয়। কারণ এই সময়ে সঠিকভাবে শিশুকে উজ্জীবিত করতে পারলে শিশুর জীবন রক্ষা হয় এবং ভবিষ্যতে মানসম্পন্ন জীবনযাপন করতে পারে। নাভি কেটে ও বেঁধে শিশুকে কৃত্রিম শ্বাস নেওয়ার স্থানে স্থানান্তরিত করতে হবে। কৃত্রিম শ্বাস নেওয়ার স্থানটি পরিষ্কার, উৎস শুষ্ক হওয়া উচিত এবং সেখানে পর্যাপ্ত আলো থাকা উচিত। এরপর যে ধাপগুলো আমরা বলবো সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন। শিশুর মাথার দিকে ডাক্তার অথবা স্বাস্থ্যকর্মী দাঁড়াতে হবে। সঠিক মাপের মাস্ক নির্বাচন করা। 2 ধরনের মাস্ক থাকে, যা পূর্ব থেকেই প্রসব রুমে রাখতে হবে। সাইজ পরিণত শিশুদের জন্য, যেটাকে প্রিম্যাচিউর বলে, শিশুদের জন্য সাইজ 1। স্বাভাবিক ওজনের শিশুদের জন্য, মানে 0 হচ্ছে গিয়ে অপরিণত এবং স্বাভাবিক সাইজের জন্য 1। মাস্কটি শিশুর মুখের উপর এমনভাবে স্থাপন করতে হবে যাতে মাস্ক মুখের আবৃত অংশের মধ্যে বায়ু নির্গত অবস্থা বজায় থাকে এবং ব্যাগে চাপ দিলে যাতে বাতাস বের না হয়ে যায়। কারণ শিশুকে যে মাস্কটা পরানো হবে সেটা কিন্তু খুব লক্ষ্য রাখতে হবে। মাথার অবস্থান: মাথার পেছনের দিকে বৃদ্ধ আঙ্গুল এবং বাকি আঙ্গুলগুলো শিশুর কপালের উপর রেখে মাথা পেছনের দিকে দিয়ে সামান্য হেলিয়ে ধরতে হয়। মাস্কটি মুখের উপরে বায়ু নিরোধক অবস্থা তৈরি করা। এবার বাম হাতে মাস্ক শিশুর মুখে চেপে ধরে ডান হাতের আঙ্গুল দিয়ে ব্যাগে চাপ দিলে বাতাস ব্যাগ থেকে শিশুর বুকে প্রবেশ করে। প্রতি মিনিটে 40 বার কৃত্রিম শ্বাস দেওয়া। 1000 বা 1002, 1003 এভাবে গুনে গুনে প্রতি মিনিটে 40টি শ্বাস দিতে হবে। শিশুটি ভালো করে শ্বাস নিচ্ছে কি না তা বোঝার উপায় তা হলো শ্বাস দেওয়ার সাথে সাথে শিশুর বুক প্রসারিত হবে এবং শিশু কাঁদবে। কতক্ষণ এই কৃত্রিম শ্বাস দিতে হবে? কৃত্রিম শ্বাস 1 মিনিট পর্যন্ত দিতে হবে। যদি এরপরও শ্বাস না নেয় তবে কৃত্রিম শ্বাস জোরদার করতে হবে এবং সাহায্যের জন্য স্বাস্থ্যকর্মীকে ডাকতে হবে। না হলে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত চিকিৎসক বা প্রসূতিবিদকে ডাকতে হবে অথবা দ্রুত উন্নত সেবা কেন্দ্রে স্থানান্তর করতে হবে। কারণ আমাদের এই নবজাতক শিশু বা আমাদের ছোট্ট শিশুকে এনআইসিইউতে নেওয়ার এই একটাই কারণ, কৃত্রিম শ্বাস জোরদার করতে হবে। 1 মিনিট কৃত্রিম শ্বাস দেওয়ার পর শিশু স্বাভাবিকভাবে শ্বাস না নিলে কৃত্রিম শ্বাস জোরদার করতে হবে এবং উচ্চ স্তরে মেডিকেল সাহায্যের জন্য ব্যবস্থা নিতে হবে। উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত প্রসূতিবিদ, শিশু বিশেষজ্ঞ বা যে কোনো স্বাস্থ্য আনুষঙ্গিক সুবিধা আছে, সেখানে দ্রুত স্থানান্তরের ব্যবস্থা করতে হবে, যেটাকে আমরা এনআইসিইউ সেবা বলি। কৃত্রিম শ্বাস জোরদার পদ্ধতি: পূর্বের 1 মিনিটের গোল্ডেন টাইম কৃত্রিম শ্বাস পদ্ধতি পুনরাবৃত্তি করতে হবে, অর্থাৎ মুখ পরিষ্কার করা, মাথার সঠিক অবস্থানে রাখা এবং ব্যাগ মাস্ক প্রতিস্থাপন করতে হবে। তবে ব্যাগটি পূর্বের চেয়ে কিছুটা জোরে প্রলম্বিতভাবে চাপ দিতে হবে যাতে বাতাস ফুসফুসে প্রবেশ করে। আমরা কৃত্রিম শ্বাস জোরদার করার পর 1 মিনিটে 40টি শ্বাস দিতে হবে। শ্বাস দেওয়ার সময় 1 মিনিট। এরপর শিশু কান্না বা স্বাভাবিক নিঃশ্বাস নিলে মাকে স্কিন টু স্কিন কেয়ার প্রদানের মাধ্যমে শিশুকে উৎস রাখতে হবে এবং শ্বাস প্রশ্বাস, হৃৎপিণ্ডের স্পন্দন, ত্বকের রং, তাপমাত্রা ইত্যাদি পর্যবেক্ষণ করতে হবে। স্কিন টু স্কিন কেয়ারের আমরা আরেকটি পর্ব আমাদের ভিডিওতে দিয়েছি, আপনারা দেখে নেবেন। শিশুকে বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করতে হবে। কৃত্রিম জোরদার কতক্ষণ চালাতে হবে? কৃত্রিম জোরদার 1 মিনিট। বড় যদি শিশু স্বাভাবিক শ্বাস নিতে শুরু না করে তবে হৃৎপিণ্ডের স্পন্দন নিরূপণ করতে হবে। হৃৎপিণ্ডের স্পন্দন স্টেথোস্কোপ বা নাড়ি স্পন্দন অনুভব করে নির্ণয় করা যায়।
যা ডাক্তার বা দক্ষ স্বাস্থ্যকর্মীর দ্বারা সম্ভব। স্পন্দন স্বাভাবিক মিনিটে 100 বা তার বেশি, স্পন্দন ধীর গতির মিনিটে 100 এর কম। স্বাভাবিক স্পন্দন হলে কৃত্রিম শ্বাস চালিয়ে যেতে হবে, আর স্পন্দন ধীর গতির হলে শিশুটির কোনো গুরুত্বপূর্ণ জটিলতা থাকার সম্ভাবনা থাকতে পারে। সেই ক্ষেত্রে শিশুকে জরুরি ভিত্তিতে উচ্চ স্তর সেবা কেন্দ্রে স্থানান্তর করতে হবে। উজ্জীবনের সময় যে সকল কাজ করা উচিত নয়: শিশুকে পিঠে চাপড় দেওয়া, মাথা নিচের দিকে করে শিশুকে ঝুলিয়ে রাখা, অরাডেক্সন জাতীয় ওষুধ প্রয়োগ করা। এই ধরনের জাতীয় অরাডেক্সন জাতীয় এই টাইপের ওষুধ শিশুকে প্রয়োগ করা। তারপরেও আপনাদের শিশুর ভালোটা থাকার জন্য আপনাদেরকে আপনার ডক্টরের সুপরামর্শ দিবে। তো এই ছিল আজকের আমাদের হেলথ টিপস, যেখানে কিনা শিশুর শ্বাস প্রশ্বাসের নিতে সমস্যা হলে এনআইসিউতে কি করা হয় আপনাদের জানা ছিল না। আমরা